হ্যালো মাই ইউটিউব ফ্রেন্ড, জিএসএম মোবাইল মেকারে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে ডেড মোবাইল রিপেয়ার। তো ভিডিওটি শুরু করা যাক, তোমরা সবাই দেখতে থাকো। আমরা যারা নতুন আছো আমার চ্যানেলটিতে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো ভিডিওটি দেখতে থাকো, শুরু করি।